হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সৌমিলি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি একটা ওটসের বিস্কিটের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুব সোজা আর খেতে খুব টেস্টিও হয়, আর বিস্কিটটা হলো খুব হেলদি। তো তোমরা চাইলে এটা বাচ্চাকে দিতেই পারো। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি ঘি, আর নিয়ে নিয়েছি আমি চিনি, আর দেখো এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। তো এখানে আমি ওই 2 চামচ মতো ঘি দিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিন্তু এখানে ওই হাফ কাপ মতো চিনি অ্যাড করেছি, আর বেকিং পাউডার, বেকিং সোডা, ভ্যানিলা এসেন্স সব পরিমাণ মতো এখানে অ্যাড করে দিয়েছি। এখানে দেখো আমি ওই 1.5 কাপ মতো ওটস গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এই ওটসটা কিন্তু আমি একবার হালকা করে শুকনো খোলায় একবার ভেজে নিয়েছিলাম। তো সেটাকে ভালো করে আটা মাখার মতো সব কিছু দিয়ে একসাথে মেখে নিয়েছি, আর তারপরে একটা করে ডো বানিয়ে নিয়েছি। এবার দেখো সুন্দর করে ডোটা আমি একটু বড় করে এখানে বেলে নেব। ডোটা বেলা হয়ে গেলে আমি কিন্তু এটার মোটামুটি দেখবে বেলতে গেলে এটা একটু ফেটে ফেটে যাবে, যেহেতু এটা পুরোটা ওটস দিয়ে করা। এবার বেলা হয়ে গেলে আমি এটার মাঝখান থেকে সরু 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 পিস করে, যেরকম আমরা বিস্কিটের আকার দিতে চাই সেরকম আকারে আমি কিন্তু এগুলোকে পিস করে নেব। আর মাঝখানে আমি একটু ডিজাইন দিচ্ছি বলে ওরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটোও করে নিয়েছি। এরপর আমি মাইক্রো ওভেনে কনভেকশন মোডে গিয়ে ওই 180 ডিগ্রি টেম্পারেচারে প্রথমে 5 মিনিট মতো প্রিহিট করে নেব মাইক্রো ওভেনটা। প্রিহিট হয়ে গেলে আমি আবার ওটা 180 ডিগ্রি টেম্পারেচারেতেই মোটামুটি ওই 20 মিনিট মতো এটাকে কিন্তু বেক হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। নানান ধরনের শেপ তোমরা এখানে করতেই পারো। আমি যেমন এখানে একটু গোল আর একটুখানি স্কোয়ার শেপের করেছিলাম, আর তারপরে সেটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তোমরা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা টেস্ট করে দেখতে পারো। আর আমার এই বিস্কিটের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই।